হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর নীলাঞ্জন চ্যাটার্জি। আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এলাম। স্নোরিং বা নাক ডাকার সমস্যা, এইটা নিয়ে আজকে প্রত্যেকেই বিপর্যস্ত বা ভুগছে। এই সমস্যাটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব। এই স্নোরিং বা নাক ডাকার সমস্যা কেন হয়? অ্যাকচুয়ালি আমাদের যে থ্রোট মাসল, এটা যদি কোনো কারণে রিল্যাক্সড হয়ে যায় বা রিল্যাক্সেশনের পর্যায়ে যায়, শিথিল হয়ে পড়ে, তাহলে যে হাওয়াটা আসছে নাকে, সেটা একটা ব্যাহত হচ্ছে এবং নাকের মধ্যে যে হাওয়াটা আমরা নিঃশ্বাসের সঙ্গে যে এটা গ্রহণ করছি, সেটা ব্যাহত হচ্ছে নানাবিধ কারণে। যদি ন্যাজাল পলিপ থাকে তাহলে হতে পারে, বা অন্য কোনো কারণে মিউকাস জমে যদি নাক বন্ধ হয়ে থাকে, স্টাফি নোজ হয়, তাহলে এরকম সমস্যা হতে পারে। হোমিওপ্যাথিতে এর কিছু ওষুধ আছে, আমরা সেই ওষুধ খাওয়ার পরামর্শ দিই। আপনারা এরকম সমস্যায় আক্রান্ত হলে এই ধরনের ওষুধ। লেমনা মাইনর 30, এটা কখন খাবেন? নেজাল পলিপ বা নাকের মধ্যে যদি পলিপ হয়, অবস্ট্রাকশন হয়, নিঃশ্বাস প্রশ্বাসের কষ্ট পেশেন্ট ফিল করবে, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতে সে পারবে না, এরকম সমস্যা হয় এবং সেক্ষেত্রে অনেক সময় এই নাক ডাকা বা স্নোরিংয়ের সমস্যা আসতে পারে। এছাড়া ওপিয়াম 30, এই ওষুধটাও আমরা খাওয়ার পরামর্শ দিই। কখন খাবেন? খুব গভীর ঘুম যদি হয়, তার মধ্যে যদি নাক ডাকার সমস্যা আসে, তাহলে আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। তার সঙ্গে নাক বন্ধ থাকবে, স্টাফি নোজ থাকতে পারে। এইরকম সমস্যায় আপনারা ওপিয়াম 30 ওষুধটা ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা ল্যাকেসিস 30, এই ওষুধটা ব্যবহার করবেন যখন স্লিপ অ্যাপনিয়া বা ঘুমোতে একটা শ্বাসকষ্ট বা নিঃশ্বাসের কষ্ট পেশেন্ট অনুভব করবে। এইরকম যদি অবস্থা হয়, তখন আপনারা ল্যাকেসিস 30, তার সাথে অবশ্যই নাক ডাকার সমস্যাটা থাকবে। এরকম অবস্থা হলে আপনারা ল্যাকেসিস 30 এই ওষুধটা ব্যবহার করবেন। এটা কম্বিনেশন মেডিসিন হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা 30 ml বটলে নেবেন। 100 ml খালি শিশির মধ্যে 3টে সমভাবে মেশাবেন। মিশিয়ে কিভাবে খেতে হবে? 2 drops thrice daily, সকাল, দুপুর এবং রাত, এইভাবে আপনারা খাবেন। বেশ কিছুদিন খেতে হবে। যদি ভালো বোঝেন, সমস্যার থেকে একটু বেটার ফিল করছেন, সমস্যাটা চলে গেছে, এটা যদি দেখেন, তাহলে আরও কিছুদিন কন্টিনিউ করতে পারেন। তবে সবসময় একটা কথা বলবার, যে হোমিওপ্যাথিতে কনস্টিটিউশন সবার এক না। একই সমস্যা নিয়ে অনেকেই হয়তো আছেন, কিন্তু মেডিসিন ডিফার করে যদি কনস্টিটিউশন আলাদা হয়। প্রত্যেকটা মানুষ যেহেতু আলাদা, তার কনস্টিটিউশনও আলাদা হতেই পারে। তো এছাড়া টোটালিটি অফ সিমটমস, তার অন্যান্য আরও কিছু যদি সমস্যা থাকে, সব কিছু মিলিয়ে ওষুধ নির্বাচন করা হয়। যদি কোনো সমস্যা হয়, তাহলে আপনি ইমেলে যোগাযোগ করতে পারেন, বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করতে পারেন। এ পর্যন্ত, পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।